অশনির জেরে আজকে সারাদিন চলল বৃষ্টি, শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, কখনো মুষলধারায়, কখনো একটু ধীরে। তবে ঝড় সেরকম হয়নি, তাই ছিল বৃষ্টিটি বেশ উপভোগ্য। যেমন এখানে ছাদে দেখা যাচ্ছে বৃষ্টিকে কি সুন্দরভাবে উপভোগ করছে। দুপুরের পরে বৃষ্টি থামল এবং আকাশ ধীরে ধীরে পরিষ্কার হল। অবশেষে বিকালের এই আবহাওয়া ছিল মনোমুগ্ধকর। এবার সূর্যাস্তের পালা।